দেখো বন্ধুরা, আজকে কি বলা হয়েছে, দ্য ইম্পর্টেন্স অফ স্কুল ট্যুরস অর এক্সকারশনস দ্যাট ইউ লার্ন ফ্রম দ্য বুক অফ নেচার। তোমরা যে এই গল্পটা পড়লে, দ্য বুক অফ নেচার, এই গল্পের ভিতর থেকে তোমরা স্কুল ট্যুরস মানে ধরো যে এক্সকারশন হয়, স্কুল থেকে ঘুরতে নিয়ে যাওয়া হয়, এই বিষয়ে তোমরা কী জেনেছো সেটাই দেখার। To learn from nature, the school tours and excursions are very important. The students should be taken to the places of geographical and historical importance. They can understand the formation and types of soil, rocks. They can see old buildings, forts, the rivers, lakes, all add to their experience. কি বলেছে, স্কুল ট্যুরে গেলে ধরো স্কুল ট্যুর থেকে যেখানে নিয়ে যাওয়া হোক না কেন, পুরনো বাড়ি, নদী, সেই সব জায়গার মাটি, এইসব সম্পর্কে, এইসব জায়গার গুরুত্ব সম্পর্কে তোমরা জানতে পারবে। দেখো কী বলেছে, অ্যাক্টিভিটি 12 অ্যাপোস্ট্রফি এস বসাতে হবে তোমার পজিশন অনুযায়ী। রহিম ছিল, রহিমস ফাদার হবে, রহিমের বাবা ইজ আ ওয়েল নোন পারসন। দ্য অনারেবল এমএলএ অফ দ্য এরিয়া ইজ দ্য রিলেটিভ। অনারেবলটা কী হবে, অ্যাপোস্ট্রফিসটা কোথায় বসবে, HON অ্যাপোস্ট্রফি এস BLE, OUR এটা উঠে যাবে। He has donated a good sum of money to the local library for buying new books. The library is located near the girls' high school, GIRLS, তারপর অ্যাপোস্ট্রফি এস হবে, হাই স্কুল। সাবিনাস ব্রাদার, সাবিনার ভাই, তাহলে সাবিনাস ব্রাদার হবে। অ্যান্ড আকরামস সিস্টার হবে। অফেন ভিজিট দ্য লাইব্রেরি। দে লাইক টু রিড চিলড্রেন্স স্টোরি বুক, চিলড্রেন, তারপর অ্যাপোস্ট্রফি এস স্টোরি বুকস অ্যান্ড টেগরস পোয়েম, টেগরের কবিতাগুলো, টেগর অ্যাপোস্ট্রফি এস। দেয়ার পেরেন্টস আর অলসো গো দেয়ার টু রিড নিউজ পেপার আফটার দ্য ডেজ ওয়ার্ক, দিনের শেষে কাজের পরে DAY অ্যাপোস্ট্রফি এস, এরপরে অ্যাপোস্ট্রফি এসটা হবে। ঠিক আছে, এবার দেখো অ্যাক্টিভিটি 12 কি বলেছে, দ্য টিচার সেড উই অল নো ইউ আর আ গুড স্টুডেন্ট। এই যে প্যাসেজটা কী করতে হবে, রিরাইট দ্য ফলোয়িং প্যাসেজ ইউজিং কনস্ট্রাক্টেড ফর্মস অফ ওয়ার্ড হোয়ার এভার অ্যাপ্লিকেবল। যেখানে অ্যাপোস্ট্রফি এস বা কিছু দরকার হবে সেই অনুযায়ী টেক্সটটা আবার নতুন করে লিখতে হবে। কী বলেছে দেখো, দ্য টিচার সেড উই অল নো ইউ আর আ গুড স্টুডেন্ট। শিক্ষকরা জানে যে, সবাই জানে তুমি একটা খুব ভালো স্টুডেন্ট। আই ক্যানট আন্ডারস্ট্যান্ড হোয়াই ইউ হ্যাভ ডান আ থিং, সাচ আ থিং। ইউ শুড নট বিহেভ রুডলি উইথ ইউর ক্লাসমেটস। Promise me you shall always remember what I have said. The student realized his mistakes. He said, Sir, I am sorry. I shall never behave like this. ওকে বন্ধুরা, তাহলে আজকে এটুকুই থাক।